নমস্কার বন্ধুরা, তমাল ক্রিয়েশন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। যে সমস্ত নতুন ভিউয়ার্স এই চ্যানেলটিতে ভিজিট করবে তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা এই ভিডিওতে ক্লার্কশিপ 2019 পরীক্ষার সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। প্রধানত 4টি টপিক নিয়ে আলোচনা করব। ক্লার্কশিপ পরীক্ষার ডকুমেন্ট কবে আপলোড করতে হবে, সেই সংক্রান্ত নোটিফিকেশান কবে জারি হতে পারে, কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে, টাইপিং টেস্ট কবে হতে পারে এবং কোন সেন্টারে আপনাদের সিট পড়তে পারে, নিয়োগপত্র কবে থেকে দেওয়া শুরু হতে পারে এবং প্রথম দফায় কত প্রার্থীকে টাইপিং টেস্টে ডাকা হতে পারে, সে সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত নিয়োগ সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা সবাই জানেন বেনজিরভাবে প্রথমে ফলাফল প্রকাশ করে ক্লার্কশিপ 2000 মেন্স পরীক্ষার, তারপরে ফলাফল শুক্রবার তুলে নেওয়া হয়। পুনরায় বৃহস্পতিবার ক্লার্কশিপ 2019 পরীক্ষার মেন্সের রেজাল্ট প্রকাশ করা হয় এবং প্রায় 55,056 জন ক্যান্ডিডেটের পার্ট 1 ও পার্ট 2 মিলিয়ে টোটাল কত মার্কস পেয়েছে সেই সংক্রান্ত লিস্ট পিএসসির ওয়েবসাইটে প্রকাশ করা হয়। প্রত্যেক ক্যান্ডিডেটের সেখানে ইন্ডিভিজুয়াল নাম্বার দেখা যাচ্ছে এবং র্যাঙ্ক অনুযায়ী ক্যান্ডিডেটদের সিরিয়ালে সাজানো হয়েছে। প্রথম অবশ্য যে লিস্ট প্রকাশ করা হয়েছিল তাতে রোল নাম্বার অনুযায়ী সাজানো হয়েছিল, কিন্তু দ্বিতীয় দফায় যে লিস্ট প্রকাশ করা হয়েছে তাতে র্যাঙ্ক অনুযায়ী অর্থাৎ প্রাপ্ত নম্বরের ডিক্রিজিং অনুযায়ী তাদের লিস্ট টাঙানো হয়েছে। প্রথমেই আমরা আলোচনা করব ক্লার্কশিপ পরীক্ষার ডকুমেন্ট আপলোড সংক্রান্ত নোটিফিকেশান কবে জারি হতে পারে। বন্ধুরা, সামনের সপ্তাহে অর্থাৎ সোমবার কিংবা বুধবারের মধ্যে যে কোনো একদিন ক্লার্কশিপ ডকুমেন্ট আপলোড সংক্রান্ত নোটিফিকেশান পিএসসির ওয়েবসাইটে প্রকাশ করা হতে পারে। এবার আমরা আলোচনা করব ক্লার্কশিপ পরীক্ষায় কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে। বন্ধুরা, ক্লার্কশিপ পরীক্ষায় আপনাদের বয়সের প্রমাণ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের মার্কশিট ও সার্টিফিকেট এবং যারা মাস্টার্স করেছে তাদের মাস্টার্সের রেজাল্ট মার্কশিট ও সার্টিফিকেট আপলোড করতে হবে। যে সকল বন্ধুরা ফর্ম ফিল আপের সময় গ্র্যাজুয়েশান পর্যন্ত দিয়েছেন তারা গ্র্যাজুয়েশান পর্যন্ত, যারা এমএসসি এমকম দিয়েছেন তাদের এমএসসি এমকম পর্যন্ত সার্টিফিকেট আপলোড করবেন। এবার প্রশ্ন, যারা 2 বছর আগে গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছেন সেই সমস্ত ক্যান্ডিডেটরা এখনও সার্টিফিকেট হাতে পাননি, সেই সমস্ত ক্যান্ডিডেটদের শুধুমাত্র মার্কশিট আপলোড করলেই হয়ে যাবে এবং সেই সংক্রান্ত ডিটেলসে নোটিফিকেশানে পিএসসি বলে দেবে কি কি আপলোড করতে হবে। সেই সংক্রান্ত নোটিফিকেশানে আপনাদেরকে বলে দেবে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এবার আসবো তার পরের পয়েন্টে, টাইপিং টেস্ট কবে ও কোথায় হতে পারে। সম্ভবত পুজোর পরে অর্থাৎ নভেম্বরের ফার্স্ট উইক নাগাদ ক্লার্কশিপ পরীক্ষার টাইপিং টেস্ট শুরু হতে পারে। টাইপিং হতে পারে নিউ গড়িয়ায় যে গোয়েঙ্কা ইঞ্জিনিয়ারিং এবং নার্সিং যে ইনস্টিটিউশন আছে সেটা 2016 সালে হয়েছিল এবং আপনারা সবাই জানেন 2015 সালে কিছুদিন আগে 15 সালের ক্লার্কশিপ পরীক্ষার কিছু ক্যান্ডিডেটদের টাইপিং টেস্ট হয়েছে ক্যালকাটার বেহালাতে ব্লাইন্ড স্কুলে। আশা করা যায় এই দুটো সেন্টারের মধ্যে যে কোনো একটা সেন্টারে টাইপিং টেস্ট হতে পারে এবং নভেম্বরের ফার্স্ট উইক থেকে শুরু হতে পারে এবং বিভিন্ন ক্যান্ডিডেটদের যে শিডিউল সেটাও পিএসসির ওয়েবসাইটে প্রকাশ করবে। সম্ভবত প্রথম থেকে ডিক্রিজিং নাম্বার অনুযায়ী যে সিরিয়াল পিএসসির ওয়েবসাইটে রয়েছে সেই সিরিয়াল অনুযায়ী ক্যান্ডিডেটদের টাইমিং দেওয়া হবে। প্রতিদিন 2টি করে শিফটে হয়তো টাইপিং হতে পারে এবং প্রায় 400 থেকে 500 ক্যান্ডিডেটের পার ডে টাইপিং হতে পারে। আশা করা যায় নভেম্বরের থার্ড উইক বা ফোর্থ উইক নাগাদ পিএসসি ক্লার্কশিপের টাইপিং টেস্ট কমপ্লিট হয়ে যাবে এবং ডিসেম্বরের মাঝামাঝি বা শেষ উইক থেকে ক্লার্কশিপ পরীক্ষার ক্যান্ডিডেটদেরকে ধাপে ধাপে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হতে পারে এবং এই পুরো নিয়োগপত্র কমপ্লিট হতে 2022 সালের এপ্রিল মে মাস নাগাদ পর্যন্ত চলে যেতে পারে, কারণ এত হিউজ সংখ্যক ক্যান্ডিডেটদের নিয়োগপত্র ধীরে ধীরে দেওয়া হবে। এবার আসা যাক প্রথমে কত প্রার্থীকে টাইপিং টেস্টে ডাকা হবে। অনেক ক্যান্ডিডেট বলছে 1.3, কেউ বলছে 1.5 গুণ একটা পদের পিছনে ডাকা হবে, কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রথমে যতগুলো শূন্য পদ আছে অর্থাৎ 7,227টি শূন্য পদের জন্য
7,227 জন ক্যান্ডিডেটকেই টাইপিং টেস্টে ডাকা হবে। যদি কোনো ক্যান্ডিডেট অ্যাবসেন্ট হন বা টাইপিং টেস্টে ফেল করেন, তার পরবর্তী ক্যান্ডিডেটরা টাইপিং টেস্টে ডাক পাবে। অর্থাৎ প্রথম দফায় প্রায় 7,227 জন ক্যান্ডিডেটই টাইপিং টেস্টে ডাক পাবেন। এর মধ্যে আমার জানাশোনা অনেক ক্যান্ডিডেট আছে যারা মিসলেনিয়াসে পেয়ে গেছেন, তারা হয়তো বা স্কুলে পেয়ে গেছেন প্রাইমারিতে, তারা হয়তো আর যাবেন না, কারণ তাদের র্যাঙ্ক অনেক পরের দিকে রয়েছে। ফলে সেক্রেটারিয়েটে না পাওয়ার কারণে তারা টাইপিং টেস্টে অ্যাবসেন্ট থাকবেন। ফলে অনেক ক্যান্ডিডেট যারা 7,227 জনের পরে রয়েছেন, সেই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সুযোগ কিন্তু অনেক বেড়ে যাবে। ফলে যে সমস্ত ক্যান্ডিডেট 7,227 জনের পরে কাছাকাছি রয়েছেন, অর্থাৎ ওর পরে 100 জন বা 150 জন রয়েছে, তারা অবশ্যই টাইপিং প্র্যাকটিস চালিয়ে যান, আপনাদের সামনে সুযোগ আসতে পারে। এইটুকু ইনফরমেশান আপনাদের সামনে দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী কোনো আপডেট নিয়ে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।